হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম করছি প্লেটোটাইম টিভি থেকে। ওয়াও, সারপ্রাইজ! তো দেখো, আজকে আমি নিয়ে এসেছি এক বক্স টয় ভেহিকেল। ওয়াও, প্রত্যেকটা টয় ভেহিকেলই কিন্তু আমার অনেক পছন্দের। দেখো, আজকে বক্সটা একেবারেই পরিপূর্ণ, কালারফুল প্লাস্টিক, মেটাল, বিভিন্ন সাইজের টয়স দিয়ে। দেখো দেখো, চমৎকার এক একটা ভেহিকেল একেবারে ফুটে উঠেছে। তো আমি এখন একে একে তোমাদের সাথে এগুলিকে ইন্ট্রোডিউস করিয়ে দিব। তো চলো বন্ধুরা, শুরু করি। তো ভিউয়ার্স, আজকে আমরা যেই ভেহিকেলটার সাথে প্রথমে তোমাদেরকে ইন্ট্রোডিউস করবো সেটা হচ্ছে, দেখো এই যে এই ভেহিকেলটা, খুবই চমৎকার একটি কনস্ট্রাকশন সিমেন্ট মিক্সার ট্রাক। দেখো, 6 চাকার কনস্ট্রাকশন সিমেন্ট মিক্সার ট্রাক, খুবই কিউট একটি ট্রাক এটা। দেখো, মিক্সার ট্রাকটা দেখে ফেললে, তো নেক্সট কি আছে দেখে নিই। নেক্সট যেই ভেহিকেলটা আছে সেটা হচ্ছে এই যে দেখো, এই মোটর সাইকেলটা খুবই সুন্দর, একেবারে রিয়েলিস্টিক একটি ভাইব দিয়েছে। ক্লাসিক্যাল মোটর বাইক, একটি ক্রুজার টাইপের মোটর বাইক। দেখো, ওয়াও, এক কথায় অসাধারণ এই মোটর সাইকেলটা। তো এটা আমরা রেখে নেক্সট যেই ভেহিকেলটা আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে একটি ফরক্লিফট ভেহিকেল, যেটা ইন্ডাস্ট্রিয়াল কাজে বা ফ্যাক্টরিতে দেখা যায়। বিভিন্ন মালামাল একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে রাখা হয় এই ফরক্লিফট ভেহিকেলটা দিয়ে। দেখো, খুবই জোস একটি টয়, বিশেষ করে এটার কালার কম্বিনেশন, বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার। তো বন্ধুরা, এরপরে যেই ভেহিকেলটা আছে সেটা হচ্ছে এই এয়ার অ্যাম্বুলেন্স, একটি হেলিকপ্টার, অ্যাম্বুলেন্স হেলিকপ্টার। দেখো, খুবই চমৎকার একটি অ্যাম্বুলেন্স হেলিকপ্টার, নাইস, আসলেই অসাধারণ, প্লাস্টিক চিপেস্ট একটি টয়। তো বন্ধুরা, এখন আমরা যেই ভেহিকেলটা নিতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে দেখো, এই গার্বেজ ট্রাকটা, খুবই সুন্দর একটি কিউট সাইজের গার্বেজ ট্রাক। দেখো, নাইস। তো এরপরে আছে এই যে দেখো, ডাবল ডেকার বাস, একেবারে মিনি সাইজের মেটাল বডির ডাবল ডেকার বাস, বাস টু দ্য ফিউচার। দেখো, লন্ডন সিটি ডাবল ডেকার বাস, 3টা ডোর আছে এখানে। দেখো, পেছনে একটা, মাঝখানে একটা, তারপর আছে এই যে শেষের দিকে একটা, শুরুর দিকে। তো টোটাল 3টা ডোর কিন্তু এই ভেহিকেলটাতে আছে, এই ডাবল ডেকার বাসটাতে। তো এটা আমরা রেখে পরবর্তী যেই ভেহিকেলটা আছে সেদিকে চলে যাব। তো এটা হচ্ছে একটি ডাম্প ট্রাক, কনস্ট্রাকশন ডাম্প ট্রাক। স্যান্ড ক্যারি করা হয়, সিমেন্ট, কংক্রিট, প্রত্যেকটা জিনিসই কিন্তু এই ডাম্পটার মধ্যে ক্যারি করা হয়। দেখো, 4 চাকার এই কনস্ট্রাকশন ডাম্প ট্রাকটা কিন্তু খুবই সুন্দর। তো এরপরে যেটা নিব সেটা হচ্ছে একটি ফুয়েল ক্যারিয়ার ট্যাঙ্ক ট্রাক। দেখো, টোটাল ফুয়েল ক্যারিয়ার ট্যাঙ্ক ট্রাক, এগুলো হচ্ছে ডাইকাস্ট প্রোডাক্ট। ডাইকাস্ট মডেলের যতগুলো ভেহিকেলই বা টয় ভেহিকেল আছে সবগুলি কিন্তু খুবই জোস, অ্যাট্রাকটিভ, আমার অনেক পছন্দের। দেখো, পেছনে কিন্তু দিয়েছে 4টা চাকা, এরপরে সামনে দিয়েছে 2টা, টোটাল 6 চাকায় কিন্তু এই ফুয়েল ক্যারিয়ার ট্রাক ট্যাঙ্ক ট্রাকটাকে করা হয়েছে। তো এটা আমরা রেখে দিই। নেক্সট যে ভেহিকেলটা নেব সেটা হচ্ছে এই যে দেখো, এই বাইসাইকেলটা, খুবই কিউট একটি বাইসাইকেল। আমি দেখাই, একটি স্প্রিংয়ের বাইসাইকেল এটা। দেখো, ওয়াও, অসাধারণ প্লাস্টিক চিপেস্ট বাইসাইকেল, খুবই পপুলার একটি টয় এটা, অরেঞ্জ কালারের। তো বন্ধুরা, এরপরে যেই ভেহিকেলটা আছে সেটা হচ্ছে কি ডিএইচএল কার, ওয়ার্ল্ড ওয়াইড এক্সপ্রেস। দেখো, প্রোডাক্ট ডেলিভারি কার, ডিএইচএল, নাইস। তো এরপরে যেই ভেহিকেলটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই এক্সকেভেটরটা, প্লাস্টিক টয় এক্সকেভেটর, 4 চাকার। এটাও কিন্তু কনস্ট্রাকশন কাজেই ব্যবহৃত হয় এই ভেহিকেলটা। খুব সুন্দর একটি এক্সকেভেটর, 4 চাকার। তো চলো, এটাও রেখে নেক্সট যে ভেহিকেলটা আছে সেটা দেখে নিই। নেক্সট ভেহিকেলটা হচ্ছে এই যে দেখো, একেবারে ন্যানো সাইজের একটি ট্যাঙ্ক ট্রাক, ফুয়েল ট্যাঙ্ক ট্রাক, একেবারেই ন্যানো সাইজের।
এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে দেখো একেবারে রিয়েলিস্টিক কালারফুল খুবই ড্যাশিং ডিজাইনের একটি ইন্ডিয়ান সিএনজি অটোরিকশা। চমৎকার এই সিএনজি অটোরিকশাটা দেখো, হেডলাইট দুটো কিন্তু একেবারে রিয়েলিস্টিক করেছে। কম্প্যাক্ট একটি জোস মডেলের মেটাল সিএনজি অটোরিকশা, খুবই জোস। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে দেখো স্পেশাল মডেলের এই অ্যাম্বুলেন্সটা, খুবই চমৎকার একটি অ্যাম্বুলেন্স, স্পেশাল মডেলের 4 চাকার অ্যাম্বুলেন্স। তো ফ্রেন্ডস দেখো এই যে দেখো আরো একটি পুলিশ জিপ, সুন্দর একটি পুলিশ জিপ তোমাদেরকে আমি দেখাচ্ছি, ব্লু আর হচ্ছে হোয়াইট কম্বিনেশনের পুলিশ জিপ। তো ফ্রেন্ডস দেখো এই যে আরও একটি ভেহিকেল যেটা একেবারে ড্রাইভার সহ আছে, এই রাইডারটা কিন্তু চমৎকারভাবে বাইকের সাথে একেবারে বসে আছে। অরেঞ্জ কালারের এই মোটর বাইকটা কিন্তু খুবই জোস, বিশেষ করে এটার স্টিকারগুলো কিন্তু লুকটাই একেবারে চেঞ্জ করে দিয়েছে। দেখো খুবই সুন্দর এই মোটরসাইকেলটা, স্প্রিংয়ে করে হাত দিয়ে কিন্তু স্প্রিং করলে এটা চলতে থাকে। দেখো ওয়াও কি চমৎকার একটি লুক দিয়েছে দেখো। তো দেখে নেব এরপরে কি আছে। এরপরে আছে এই যে দেখো এই স্পোর্টস কারটা, অসাধারণ লুক দিয়েছে এটার মধ্যে, বিল কোয়ালিটিও কিন্তু খুবই চমৎকার। এই স্পোর্টস কারটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, আই হোপ তোমাদেরও পছন্দের। অবশ্যই কমেন্ট করে জানাবে এই স্পোর্টস কারটা তোমাদের কেমন লাগলো, এই রেড কালারের স্পোর্টস কারটা। কিন্তু বিভিন্ন স্পোর্টস ট্র্যাকে আমরা দেখে থাকি এই স্পোর্টস কারটাকে, চমৎকার প্লাস্টিক বডির স্পোর্টস কার। এরপরে আছে যেটা সেটা হচ্ছে একটি ক্রেন ট্রাক, চমৎকার একটি ক্রেন। দেখো এটা আবার খুলে ফেলা যায়, এই ক্রেনটা খুবই সুন্দর 4 চাকার ক্রেন। তো দেখো বন্ধুরা একেবারে রিয়েলিস্টিক একটি ডাইকাস্ট মডেলের 6 চাকার ট্যাঙ্ক ট্রাক নিলাম। এই যে দেখো ট্যাঙ্কগুলো কিন্তু ঢাকনাগুলো খোলা যায়, খুবই পপুলার একটি মেটাল ট্যাঙ্ক ট্রাক দেখে ফেললে। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে একটি গার্বেজ ট্রাক, সুন্দর ডিজাইনের গার্বেজ ট্রাক। দেখো মিনি সাইজের গার্বেজ ট্রাক। তো বন্ধুরা এরপরে যেটা আমরা নিব সেটা হচ্ছে একটি ব্লু কালারের স্কুল বাস, খুবই চমৎকার ডিজাইনের স্কুল বাস। তো আরও আছে আরও একটি স্কুল বাস ইয়েলো কালারের, একেবারে মিনি সাইজের স্কুল বাস। তারপরে নিয়েছি বিগ সাইজের স্পোর্টস বাইক, চমৎকার এটার হ্যান্ডেল বারটা দেখো, এই সামনের লুক থেকে ড্যাশবোর্ডটার থেকে এই লুকটা থেকে কিন্তু একটা চমৎকার একটি ভাইব দিয়েছে। দেখো ব্লু কালারের স্পোর্টস বাইক, ইয়ামাহা R1M এর একটি লুক দিয়েছে, একেবারে জোস বিগ সাইজের একটি ব্লু কালারের স্পোর্টস বাইক তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এরপরে আছে যেটা সেটা হচ্ছে কি ডাবল ডেকার বাস, এয়ার কন্ডিশন ডাবল ডেকার বাস 4 চাকার। বন্ধু তারপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে দেখো এই যে অ্যাম্বুলেন্সটা, চমৎকার একটি অ্যাম্বুলেন্স, যার কথা না বললেই নয়। এই অ্যাম্বুলেন্সটা কিন্তু খুবই চমৎকার ডিজাইনের, একেবারে রিয়েলিস্টিক একটি অ্যাম্বুলেন্স। তারপরে নিলাম এটা হচ্ছে একটা অটোরিকশা, ইলেকট্রিক অটোরিকশা। এই যে দেখো মিক্সার ট্রাক, খুব সুন্দর ডিজাইনের একটি মিক্সার ট্রাক। তারপরে আরও অনেকগুলো ভেহিকেল আছে, এই যে দেখো একটা রেসিং কার, এই যে দেখো পুরনো একটি মিক্সার ট্রাক জাম্বো সাইজের আছে। আরও একটি ওয়ার্ল্ড ওয়াইড এক্সপ্রেস প্রোডাক্ট ডেলিভারি কার, ফেডেক্স কার। দেখো ফেডেক্স কার। এই হচ্ছে একটা আর্মি জিপ কার, চমৎকার মডেলের একটি আর্মি জিপ।
আছে একটা বুলেট ট্রেনের সামনের দিকটা দেখো। তারপর আছে এই ডাম্প ট্রাকটা, পুরনো একটি ডাম্প ট্রাক, একেবারে ডার্টি হয়ে আছে। তারপরে আছে সিএনজি অটোরিকশা। আর এই হচ্ছে একটা ট্যাঙ্ক ট্রাক, চমৎকার একটি ওয়াটারিং ট্যাঙ্ক ট্রাক দেখো, বিগ সাইজের 6 চাকার। লাস্টলি যেই ভেহিকেলটা আছে সেটাও একটি মিক্সার ট্রাক দেখো, কনস্ট্রাকশন সিমেন্ট মিক্সার ট্রাক। তো এরই সাথে সাথে কিন্তু আমার বক্সটাও একেবারে খালি হয়ে গেল। তো আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিব যে যেই যেই ভেহিকেলগুলো আজকে আমি তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়েছি সেই ভেহিকেলগুলো দেখো, সবগুলো ভেহিকেলই কিন্তু এখানে আছে। তো বন্ধুরা, হোপফুলি ভিডিওটা এনজয় করেছো। তো হিউজ টয় কালেকশন নিয়ে কিন্তু আজকে আমি এই বক্স ভর্তি খেলনা নিয়ে চলে এসেছি। তো এরকম ভিডিও যদি তোমরা রেগুলার পেতে চাও তাহলে অবশ্যই প্লে টয় টাইম টিভির সাথে থাকবে। তো আজ আমি যাচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।